নাম কি? অর্ণব পাল। অর্ণব পাল। এই লোয়ার ব্যাক মানে প্রবলেম হচ্ছে আমার, যেটার থেকে মানে শুয়ে থাকলে আমার পাশ ফিরতে অসুবিধা হচ্ছে বা কিছু কাজ করতে অসুবিধা হচ্ছে। তো সেটার থেকে মনে হচ্ছে ব্যথাটা নিচের দিকেও হচ্ছে, পায়ের মানে দুই পায়ে যাচ্ছে, দুই পায়ে যাচ্ছে, আর পুরো পিঠ ফিট সব ব্যথা হচ্ছে। পিঠ পুরো ব্যথা, ঘাড়েও একটা আমার, এটা ঘাড়ে রিসেন্ট হয়েছে, বাইকে একটা জার্কিং পড়ে গিয়ে আমার ঘাড়টাতে এইখানটাতে পড়েছে, যেটার পর থেকে আমার ঘাড় ঘোরাতে অসুবিধা হচ্ছে। আপনার ওয়েট কত আছে এখন? প্রেজেন্ট 70 ঘরে, 72-3 এরকম। হাইট কত আছে? 5'7". 5'7", 72-3 ঠিক আছে। 75 এর মধ্যে হবে। হাইট ওয়েট ঠিক আছে, 75 এর মধ্যে আছে, তাহলে হাইট ওয়েট ঠিকই আছে। আচ্ছা, কত দিন হলো এই ব্যথা? যে আমার বহুত বছর, তাও ক্লাস 8 এ লেগেছে। হ্যাঁ, 9 থেকে ব্যথা, মানে 2010, হ্যাঁ ওরকমই 2009-10 থেকে। 2009-10 তখনের ব্যথা একরকম ছিল, এখন একটা অন্যরকম। আচ্ছা, জিনিসটা বাড়ছে আর কি। আচ্ছা, তো আমি ডাক্তার দেখিয়েছিলেন, ডাক্তার কি বললো? অপারেশন তো বলেছিল সাকসেসফুল হয় না। আচ্ছা, রিস্ক নিয়ে লাভ নেই। এটা ব্যায়ামের মধ্যে থাকলে ঠিক থাকে, ব্যায়াম বন্ধ হয়ে গেলে বেরিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, কেস হিস্ট্রি শুনলেন, এবারে দেখা যাক আমি কি করতে পারি। না, ব্যথা কিন্তু অনেক বছর থেকেই আছে, তাও 5-6 বছর তো হবেই, ক্লাস 8। হ্যাঁ, ও বাবা, তার মানে অনেক পুরনো। হ্যাঁ, ক্রনিক ডিজিজ বললে ভুল হবে না। তো আমি দেখছি কি করতে পারি। আপনি এক কাজ করুন, এক ফার্স্ট এদিক পা আর ওইদিক মাথা করে শিফট করুন তো, দেখবো আপনার লেগ লেন্থটা কেমন কি আছে। স্ট্রেট শুন, একদম পা ছেড়ে দিন। আচ্ছা, আপনার দুই পায়ের দিকেই ব্যথা যায়? মানে এইখানটা। আচ্ছা, ভিউয়ার্স, আমি কিন্তু এনার দেখছি একটা পা ছোট বড় আছে, মানে লেফট সাইডটা এনার ছোট আছে, রাইট সাইডটা বড় আছে। আপনি কি এক সাইডে বেশি দাঁড়ান, টেরা হয়ে, মানে এমনি ক্রস? হ্যাঁ, এই পায়ে বোধহয় আমার ক্রস হয়ে সাপোর্ট বেশি করে। সেই দেখছি ক্রস হয়ে দাঁড়ান, এটা ক্রস হয়ে দাঁড়াবার জন্যই এমনি হয়েছে, কারণ এই পায়ের উপর চাপটা বেশি পড়ে, এটা কম পড়ে, যার জন্য এই পায়ের পেলভিসটা ঘুরে গেছে। আর তাছাড়া আমার এই পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল। আচ্ছা, তো আমার কতদিন আগে? পুরো অ্যাঙ্কেল টুইস্ট হয়ে গেছে। কতদিন আগে? 2016-17 দেখি আমি 5-6 মাস হাঁটতে পারি। লুজ রাখবে, আবার এটা লুজ রাখবে। ও, এই যে ঘুরে যাচ্ছে, টেনে নিচ্ছে, কারণ এটা শর্ট আছে বলে টেনে নিচ্ছে। আর এটা কিন্তু হচ্ছে, বুঝতে পারছেন? এটাতে লাগছেও তো বেশি লাগছে এই সাইডটাতে। আচ্ছা, উপরে আপনি একটু উপরে উঠুন, ওই খাটের পাটটা ধরুন, উঠে যান, উঠে যান, উঠে যান। হ্যাঁ, খাটের পাটটা ধরুন, ধরে থাকুন। হ্যাঁ, লম্বা শ্বাস নিন, লম্বা শ্বাস নিন, আবার ছাড়ুন। এবারে আবার টানছে, ধরুন, ধরে থাকুন। এইবারে উপর দিকে উঠুন, দেখি কোমর অমনি ব্যথা লাগছে। পা ভাঁজ করুন, পাটা ভাঁজ করুন, এই পাটা ভাঁজ করে, হ্যাঁ উঠুন, উপর দিকে উঠে যান। ব্যথা আছে, অমনি ব্যথা লাগছে। ঠিক আছে, এবার আমাদের মাথা করে শুয়ে পড়ুন, একটু টেরা টেরা শুনুন, ওই দিক পা, এদিক মাথা, বাস। লুজ, এখন পুরো স্টিফ হয়ে আছে।
লুজ, একদম লুজ। লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন, লুজ লুজ। বাস। এই জায়গাটা টিপলে ব্যথা হচ্ছে, এইখানটা এগুলো ব্যথা লাগছে। এটা খালি এই জায়গায় ব্যথা লাগছে। এইটা আর ওই বাইকে যেটা লেগেছিল বলছিল সেটার পর থেকে ঘাড় ঘোরালে মোটামুটি ঘাড়টা যখন ঘোরাচ্ছে তখন এইখানটাতে লাগছে, আচ্ছা। যখন এই সাইডে ঘোরাচ্ছে এটা বাঁ দিক। ঠিক আছে, ঠিক আছে। এইগুলোতে ব্যথা, যেখানে টিপছি ব্যথা লাগলে বলবেন, হ্যাঁ? এটা ব্যথা, এটা ব্যথা, হালকা এবার থেকে ব্যথাটা স্টার্ট। এইখানে ব্যথা। এখান থেকে পুরো লোয়ার ব্যথা। আচ্ছা। না মাঝে মাঝে পিঠের আমি বলছি এইখানে আর এইখানে খতরনাক ব্যথা হয়, মানে কখনো এই সাইড কখনো এই সাইড। আচ্ছা, ওটা গ্যাসের জন্য। জোরে নিঃশ্বাস নিলে পর্যন্ত লাগে। ওটা গ্যাসের জন্য ব্যথা। লুজ রাখবেন, ছেড়ে দেন, লুজ। লম্বা শ্বাস নিয়ে ছেড়ে দেন। ঘাড়টা ভালো হবে না, ছেড়ে দেন। লুজ, ছেড়ে দেন। শরীর ঢিলে রাখুন। আবার চিত হয়ে যান। কোনা কোনা, বাস বাস। এটা কি রাখুন, সোজা থাকুন, সোজা রাখুন। এটা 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 ঠিক আছে। লম্বা শ্বাস নেন, ছাড়। মাথাটা সোজা, একটু রাখুন, শোল্ডার টু শোল্ডার। এটা এটা নিচের দিকে নামান, বাস বাস বাস। লম্বা শ্বাস নেন, বুড়ির আওয়াজ শুনলেই আরাম লাগে। এবার লম্বা শ্বাস নেন, আবার লম্বা শ্বাস নেন, আবার লম্বা শ্বাস নেন, আবার লম্বা শ্বাস নেন, আবার লম্বা শ্বাস নেন। এই যে শ্বাস নিলে আপনি যে বলছেন না এগুলোতে ব্যথা আছে, এগুলো গ্যাসের জন্য, এগুলো গ্যাসের জন্য ব্যথা আছে। আমি এখন এটাও সেট করব। ডাউন করা আছে, অন করা আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা কন্টিনিউ আছে, অফ নেই। এই পাটা টিপাটা এভাবে আরো আরো সামনে, আরো সামনে, আরো সামনে। এভাবে। শরীরটা যেতে দিন, এটা শরীর যাক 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 যাক, আরো যাক আরো যাক আরো, হ্যাঁ সব ছেড়ে দিন একবার। এইটা ব্লকটা খোলা থাকবে, হ্যাঁ? যাক আর যাক, আরো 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 আরো, আর শরীর লুজ, শরীর লুজ, শরীর লুজ। যাক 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 যাক, স্টিফনাস স্টিফনাস, রিল্যাক্স। শরীরটা ঢিলা না ছাড়লে হবে না। আচ্ছা ঠিক আছে, লাগছে হালকা একটু ব্যথা। যাক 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 যাক
যাক যাক, ওই ওহো লকটা খুলবে না, যাক যাক। হ্যাঁ আরেকটা, চল সবই ভালো। আরেকটা তাহলে বহু লাগছে। লাগবে লাগবে আরেকটা, যাক যাক। লক খুলে দিচ্ছি, ঢাকা খুলে দিচ্ছি। অন আছে। ঢাকা দিন। লুজ লুজ লুজ। লুজ লুজ লুজ। লাগছে। এটা সেট হয়, এখানে চলে আসবে। লম্বা শ্বাস। লুজ, শরীর লুজ। লম্বা শ্বাস। লম্বা শ্বাস, শরীর লুজ। শরীর লুজ রাখবেন, না রাখলে কিন্তু লাগবে। শরীর যদি লুজ না থাকে না লাগে। পাটা ধরতে হবে। ওটা তো মানে জানো নি পায়ের কমিতে এই চিপে ধরতে হবে। এখানটা তো হ্যাঁ আমি একবার বসেই যাই নাকি। হ্যাঁ, হুম আমাদের পুরো শরীরটা আসছে তো, হুম আমার উপর পুরো শরীর ভাগ ছেড়ে দেবে। হ্যাঁ ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন। আবার ছাড়বেন, পুরো ছাড়বেন পুরো ছাড়বেন। এটা ধরে রাখুন। আবার ধরো নাকি আবার হবে? আর ধরে দরকার নেই। আর ধরো দেবে না। না, ওই গেঞ্জিটা আমার খুব স্লিপ করছে। হ্যাঁ বেরিয়েছে। দেখি এবার ঘাটটা ঘুরিয়ে দেখুন কেমন লাগছে। কম আছে, এখানটা একটু হালকা লাগছে তো। হালকা লাগছে, তাও খুব আগের হালকা থেকে- লাগছে। তাও কত পার্সেন্টেজ আগের থেকে অনেক ভালো আছে? কতটা ব্যথা আছে? হ্যাঁ 25% ব্যথা আছে, আর 75% ব্যথা কম। কমে গেল। ঘাড়ে এমনি এভাবে তাকিয়ে দেখুন, না অমনি না, একদম পুরো যতটা পারবেন দেখুন। হ্যাঁ এইদিকে এদিকে টানটা লাগছে। ওই জায়গাটা টানটা লাগছে, তো ওই জায়গাটাতে পার্টিকুলার টানটা লাগছে। ঠিক আছে, আপনি ওইখানে বসুন। এই জায়গাটা লম্বা শ্বাস। এবার দেখুন, ঠিক আছে। আর একদম ব্যথাটা টানটা লাগছে না। ওই যে আপনি তখন টাইট করে দিয়েছেন না, সেই জন্য টানটা লাগছে না। এবারে বলুন কেমন কি আগের থেকে কতটা আপনি চেঞ্জ ফিল করছেন? চলে আসুন। আপনি আরাম পেলেন অনেকটা। অনেকটা, তাও বললে কতটা? 70-75%। 75%। আপনার এটা কত বছরের পুরনো ছিল কেসটা? এটা 2009-10 2009-10 কেস ছিল, যেটা আপনার এটা ফার্স্ট সিটিং হলো, তাই না? ফার্স্ট। তো ফার্স্ট সিটিং এ আপনি 75% আরাম পেলেন। এটা আমি টোটাল আপনার যে মাসলগুলো স্টিফ ছিল, মাসল স্টিফনেসটাকে খালি আমি সরিয়ে দিলাম, আর কিছু অ্যালাইনমেন্ট ছিল, বোন অ্যালাইনমেন্ট যেগুলো ডিসলোকেট হয়েছিল, ডিসব্যালেন্সে ছিল, সেগুলোকে আমি সেট করলাম। এবারে আপনাকে কিছু এক্সারসাইজ, পার্মানেন্ট এক্সারসাইজ বলে দেবো, কিছু ডায়েট বলে দেবো,
এবং সেগুলোকে আপনি স্ট্রিক্টলি ফলো করতে হবে। তাহলে ফার্দার আর আপনার কোনো ফিজিওথেরাপি বা কোনো কাইরোপ্র্যাক্টরকে ডাকার দরকার নেই বা কোনো ডাক্তারখানা যাওয়ার অ্যাটলিস্ট দরকার হবে না। ওইটাকে স্ট্রিক্টলি ফলো করতে হবে। আর বাদ বাকি তো আপনাকে তো দেখলেন কেমনভাবে অ্যাডজাস্টমেন্ট করলাম। তো এইটা কি আপনার সাথে এটা প্রথমবার হলো? এটা প্রথম। কেমন লাগলো এটা প্রথমবার আপনার কি অনুভব হলো যে একটা কি জিনিস? না, বহুত ভালো লাগলো। হ্যাঁ, ব্যথা লেগেছে, বহুত ভালো লেগেছে, আরাম লেগেছে অনেক। আরাম লেগেছে। ঠিক আছে, আপনি দয়া করে কাইন্ডলি বন্ধুদের ভিতরে শেয়ার করুন। একদম। ওকে।